বাড়িতে হনুমানের তাড়াহুড়ো দেখো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ হনুমান জ্বালিয়ে খাচ্ছে আজকে। তো এই হলো আমাদের বেলানা, যে কলা খাওয়ার জন্য চলে আসছে বারে বারে এই দেওয়ালে আটকে দিয়েছি। এই আয় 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 আয়। এই দেখতে পাচ্ছ তোমরা হনুমান। আমি তো ঘরে আটকে, আরেক উপরে একজন, উপর থেকে একজন রয়েছে দেখতে পারো। আয় আয় ঘরে আয়, ঘরে আয়, দেখতে দিচ্ছি, আয় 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 খোকা আয় আয়। এই দেখতে পাচ্ছ ওই যে আমাদের বাড়ি যে সরিষা আছে সব খেয়ে নিচ্ছে। আয় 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 খুঁজে দিচ্ছি, আয় আয় বাবা রে, সত্যি সত্যি চলে আসবে।